গ্রাম দেশে বৈশাখ মাসের শেষের দিকেই এই ধান লওয়ার কাজটা শুরু হয়। মূলত ধান লওয়া ক্ষেত থেকে ওঠানোর পরে এরকম বাড়ির আঙিনায় বা খলাতে এনে তারপর ধানগুলো কিছুর সাথে বাইরে তারপরে এগুলো নেওয়া হয়। তো চলেন দেখি এই প্রক্রিয়াটা। আচ্ছা, আগে যে ধানগুলা এরকম মুড়িদা লইয়া তারপরে ওই যে গরু দিয়া মলন দেওয়া হইতো, এখন ওইটা কি করা হয়? এখন এই ধান আর নেওয়া হয় না। ছোটবেলা আগে দেখতাম এরকম এই বাইরানো শেষ হওয়ার পর মুড়িগুলা যেগুলো থাকতো ওগুলো আবার বিছাই দিয়া গরু দিয়ে আবার মারাই করা হইতো, ওটা থেকে আবার একটা ধান উঠানো হইতো। এখন নাকি মানুষই গরুর কাজ করে। আগে না নতুন ধান উঠলে পিঠা বানানো হইতো, আগে না নতুন ধান উঠলে পিঠা বানাইতো। হ্যাঁ, আগে নতুন ধান উঠলে ঘরে ঘরে পিঠা বানানো হইতো, এখনো সেই উৎসব আছে আর কি। আজকে ঈদের দ্বিতীয় দিন, তো ধান পুরাপুরি পেকে গেছে, এই জন্য তারা এই ধানগুলো কেটে ফেলছে, কারণ বৃষ্টির সিজন যে কোনো সময় ধান নষ্ট হয়ে যেতে পারে। এখানে যে আপনারা বাইরে দিচ্ছেন, এটা কয় বিঘা ক্ষেতের ধান? 1 বিঘা না আধা বিঘা? মানে পুরোটা আনেন নাই? তাহলে আধা বিঘার চেয়ে কম কেমন? ওই জায়গাটা 1 বিঘা না? আর ধান কই? তাহলে ওই শুকুরের যে ক্ষেতটা, ওই 1 বিঘা ক্ষেতে ধান কতটুকু হইব? 40 মণ। 1 বিঘা ক্ষেতে 40 মণ ধান পাওয়া যায়। এটা কি ধান? এটা কি ধান? ধান কি? ধান নাম কি? 1203 নাম্বার। এই ধানের নামই 1203? আচ্ছা, তাহলে এটা বাজারে কি চাল হিসাবে বিক্রি হয়? বাজারে পরে এই চালটারে ওই মেশিনে কাইটা ছোট সাইজ করে তারপরে মিনিকেট চাল হিসাবে বিক্রি করা হয়। খোলাপ দিয়ে দেয়, তারপরে এটারে মেশিনে কাইটা চিকন বানায় তারপরে ইয়া করা হয়।
এই কাজে শুধু পুরুষরাই অংশগ্রহণ করে না, মহিলারা পাশাপাশি সাথে সব কাজে অংশগ্রহণ করে। পুরুষ মহিলা সবাই একসাথে এই কাজে অংশগ্রহণ করে। এরা সব নিজেরাই বন্ধু বান্ধবী নিজেরা মিলেই ধান কাটা ফেলছে, আবার নিজেরাই বেড়াইতেছে। যাক, কাজের মধ্যে আগে হাসি ঠাট্টা চলতেছে, দুষ্টামি চলতেছে, কাজের মধ্যে আগে দুষ্টামি চলতেছে। তো এই ভিডিওটা আমি ইউটিউবে আপলোড করার জন্য তৈরি করলাম। যারা এতক্ষণ দেখলেন তাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।